ঢাকার বাইরে সারা বাংলাদেশে ফ্রিজ যাইতেছে, এই যে কুরিয়ারের মাধ্যমে যাবে, এটা নরসিংদী সদরে যাবে, কার্টন পলি করা আছে। মানে ভিডিও দেখে এইভাবে আমরা সেম এরকম সুন্দর করে কার্টন করে পাঠাই, এরকম করে কার্টন করে আর উপরে র্যাপিং করে তারপরে আবার সুতলিতে বেঁধে তারপর দেয়া হয়। আচ্ছা, মানে কাস্টমার আপনার গিয়ে ভিডিও দেখে মানে অর্ডার দিছে। জি, এটা নরসিংদীতে যাবে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন, এটা উনি সরাসরি আসছিল দোকানে, এসে দেখে নিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, আমরা পাঠিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওতে 10,000 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এমন অনেক ফ্রিজ আছে, বড় বড় ফ্রিজ আজকে ডিসকাউন্ট দিয়ে দিবে। এবং হচ্ছে 8,000 10,000 12,000 15,000 টাকার মধ্যে অনেক ফ্রিজ আছে। যারা অনেক কষ্ট করে টাকা জমিয়ে যে চিন্তা করছে একটা ভালো ফ্রিজ কিনবেন, অবশ্যই ভাই এন্টারপ্রাইজের এই ভিডিওটি দেখতে পারেন। এই মাসই আপনার শেষ, শীতের প্রায় এই মাসটা গেলে কিন্তু সে গরম পড়ে যাবে, জি, তখন ফ্রিজের দাম ইনশাআল্লাহ আরো অনেক দাম বেড়ে যাবে। অর্থাৎ এখন স্বাভাবিক এই মাসটা আপনি নিলে অনেক কম দামে ফ্রিজ পেতেছেন। স্বাভাবিকভাবে এখন একটু চাহিদা কম, তাই দামও কমাই দিয়েছে। গরমে কিন্তু চাহিদা প্রচুর হবে, জি, তখন ফ্রিজের দামও অনেক বেড়ে যাবে। যে ফ্রিজটা এখন আছে ওই ফ্রিজটার দামই বেড়ে যাবে আমাদের দোকানে। আজকে বাগা যে ফ্রিজগুলো আছে এগুলোর দাম হবে 10,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। একটা শার্প ব্র্যান্ডের সবচেয়ে বড় ফ্রিজ, শার্পের সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড়। লিটার দেখা দিচ্ছে এখানে, আপনার টেম্পারেচার বাটন আছে, সবকিছু ডিসপ্লেতে জ্বলে, এখানে সব কাজ করে, পারফেক্ট আছে, সিলভার স্টিল বডি। আচ্ছা, আমি একটু আউটলুকটা ডোরের এটা দেখাই, যেমন ভিতরের লুকও তেমন অনেক ফ্রেশ আছে। হ্যাঁ, ব্যবহৃত ফ্রিজ তো, মানে যতটুকু ফ্রেশ বলা যায় অনেক ফ্রেশ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন সরাসরি। কন্ডিশন ভালো আছে, কোনো ট্যাপ নাই। উপরে যে ডিপটা দেন যে বিশাল বড়, আবার নরমাল হয়েছে বিশাল বড়। আপনার লিটার হচ্ছে এখানে লেখা আছে 596 লিটার, 596 লিটার, সবচেয়ে বড় শার্পের সিঙ্গেল ডোরে। আচ্ছা, ওকে, ঠিক আছে। আপনার নরমালটা একটু যদি আবার দেখাই দিতেন ভালো হইতো। নরমালটা এই যে বিশাল একটা ডয়ার মিসিং আছে, ওটা দিয়ে যাবে, ডয়ার আছে, দিয়ে দিবেন। হ্যাঁ, নিয়ে আসবো। আচ্ছা, এটা চিল রুম, বিশাল বড় চিল রুম। আর এগুলা কিন্তু অনেক হেভি ভাই, এগুলা একটা 2-3 কেজি ওজন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে পকেটগুলো সব আছে, প্রতিটা পকেট আলাদা আলাদা আছে। দিবেন কত ভাই বলেন? এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার 50,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমাই দিলাম, 45,000 টাকা। এবার একটা ওয়ালটনের ব্লু কালার ফ্রিজ, ওয়ালটনের। হ্যাঁ, এটা তো ভাই আগে এটা 282 লিটার, 282 লিটার, 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে। আচ্ছা, এই যে গ্লাস ডোর না? হ্যাঁ, গ্লাস ডোর, বিশাল বড়, এখনো ওয়াশ করা নাই, কালকে এখনো কাগজপত্র সব এগুলা যে পলিমলি সব আছে, ইউজ করছে খুবই কম, কাগজটা হারাই ফেলছে, তো লিমিটেড টাইম ইউজ করা হইছে, এখনো ওয়াশ করা নাই, কিন্তু চকচক আছে। তারপরও আপনি ডিপটা জাস্ট লক্ষ্য করেন, 50-50 ডিপ। হ্যাঁ, 50-50 আছে। ওকে, গভীরতা অনেক, ভিতরে গভীরতা কিন্তু অনেক, ছোট দেখা গেল, আপনি গভীরতা অনেক। প্রাইস বলে দেন। এটা দাম দিচ্ছে আপনার 28,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 25,000। 25, মাত্র 25। আর কিছু করা যায় না? না ভাই, 25,000 ফিক্সড। এটা কোনো কাগজপত্র নাই না? না, এটা পাই না কাগজপত্র। আপনার একটা ওয়ালটনের আরেকটা, এটার কাগজপাতি আছে, আপনার 11 বছর 9 মাসের গ্যারান্টি আছে এখনো, মানে 213 ভাই 12 বছরের পুরো 12 বছর 3 মাস ইউজ আছে অনলি। এই যে দেখি কন্ডিশন দেখলে বোঝা যাবে। এই যে রাইট, দেখেন কি ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। এই ফ্রিজটা যদি আমি বলি যে নতুন, তাহলে ভুল হবে না, এটা নতুন বলতে পারেন, 3 মাস ইউজ করছে। এটারও দাম দিয়ে দিচ্ছি মাত্র 26,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমাই দিলাম, 24,000 এবার দেখতে পারেন, কারণ হচ্ছে ওয়ালটনের এই ফ্রিজটা আপনি 11 বছর 9 মাস, হয়তো ভাই 2-1 দিনে দিকে হতে পারে পাবেন। এবং ওয়ালটনের 129 লিটার ফ্রিজের দাম বর্তমানে 23,000 টাকা। জি, ঠিক আছে, অতএব দেখতে পারেন, এটা কিন্তু আপনার মানে অনেক লাভ হবে, অনেক প্রফিট করতে পারবেন। ভাই একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, 4 দরজার, হ্যাঁ 4 দরজার, বিশাল বড়, 4 ডোর ফ্রিজ। ওই যে নরমাল সাইড, বিশাল বড়। আচ্ছা, মানে মাঝখানে কোনো মানে পার্টিশন নাই, এইজন্য আপনি জায়গাটা অনেক বড় পাইতেছেন। আচ্ছা, এই ড্রয়ার সিস্টেম, ওয়াও, এটি অনেক হেভি। এটা শার্প হাইব্রিড কুলিং সিস্টেম, ওই যে লেখাটা হাইব্রিড কুলিং সিস্টেম। এটা হচ্ছে আপনার 625 লিটার, 625 লিটার, সবচেয়ে বড় ফ্রিজ শার্পের। উপরেরটা হচ্ছে নরমাল, আর নিচেরটা হচ্ছে ডিপ। এই যে নিচে ডিপটাও অনেক বড়, ডিপ তো মাশাআল্লাহ বিশাল বড়, প্রায় 200 কেজি, 180-90 কেজি জিনিস রাখতে পারবে। আচ্ছা,
কিরকম দাম চাইতেছেন ভাই? এটার দাম চাচ্ছি ভাই 65,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা কমায় দিয়ে মাত্র 55,000 টাকা। ফ্ল্যাট 10,000, ফ্ল্যাট 10,000, একবারে 55,000 টাকা এত বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন। তো দর্শক শীতের কারণে কিন্তু প্রাইস গুলো কমতেছে, গরমের সময় ফ্রিজের দাম এই দামে পাবেন না। স্যামসাং এর ইনভার্টার ভাই, বিশাল বড় একটা ফ্রিজ, বিশাল বড়, সিঙ্গেল ডোরের সবচেয়ে বড় স্যামসাং ইনভার্টার। হ্যাঁ, এখানে ডিসপ্লে, টাচ বাটন সব পারফেক্ট আছে। ইনভার্টার, আপনার ভিতরে কন্ডিশন মাশাআল্লাহ সেই বড়, প্লাস একদম ফ্রেশ ভাই। দর্শক এখনো ওয়াশ করা হয় না, কিন্তু এটা হচ্ছে ফ্রুট জোন, ফ্রুট রাখবেন এই জায়গায়, এই জায়গায় ভেজিটেবল রোস্টার। এই ফ্রিজটা কিন্তু অনেকে এর আগে একটা সেল হইছে, তো ভিডিও ছাড়ার পর অনেকে চাইছিল, মানে আবার দেখতে পারেন এই ফ্রিজটা। এই যে দেন সব পকেট সবকিছু একদম ফুল अवेलेबल আছে, মিন কন্ডিশন। জি, এটার মডেল নাম্বারটাও দেখায় দেন, RT56KB63। এইটা মডেল নাম্বার সার্চ দিলে বুঝতে পারবেন যে কত দাম ছিল, মার্কেট প্রাইস কত। ঠিক আছে, আচ্ছা আপনি কত দিবেন বলেন? এটার দাম দিয়েছি ভাই একদম কম দামে দিয়ে দিচ্ছি, 65,000 দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 55,000 টাকা। 10,000 একবারে 10,000 ডিসকাউন্ট। 10,000 দিতে 10,000ই। আচ্ছা আজকে এই সিরিয়ালে কিন্তু এটা 10, এটা 10, এটা 10, দাম 10 না, ডিসকাউন্ট 10, ডিসকাউন্ট 10, এরপরে দাম হচ্ছে আপনার 55,000 টাকা। কিন্তু মোটামুটি বড় ফ্রিজগুলো ছেড়ে দিতেছে, কারণ কি ওনার ক্যাশ, অনেকগুলো ক্যাশ ইনভেস্ট করছে। তারপরে একটা ভিশনের 2 দরজার ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ। হ্যাঁ, এখানে ডিসপ্লে বাটন আছে, পানির খাওয়ার সিস্টেম আছে, ওয়াটার ডিসপেন্সার। এক সাইডে ডিপ, এক সাইডে নরমাল, এই সাইডে ডিপ, এই সাইডে নরমাল। এটা ডিপ সাইড। দুই সাইডে পকেট গুলো সব अवेलेबल আছে, পানি খাওয়ার জন্য আপনি এখানে পানি রাখতে পারবেন। ওকে, আলাদা। এটা হলো নরমাল সাইড। হ্যাঁ, দাম বলে দেন রকি ভাই। এটার দাম দিয়ে দিচ্ছি আপনার 65,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 10 কম, এটাও একদম 55, মানে 10 10 10। জি ভাই, আজকে তো মানে একদম মানে ছেড়ে দিতেছেন। জি ঠিক আছে। তারপরে আরেকটা হিটাচি ব্র্যান্ডের, এইটা ভাই আজকে কমে দেওয়া লাগবে, এটাও আজকে 10 কমায় দেব। জান 10 কমায় দিবেন? দিব। তাহলে ভাই এটা দিতেই হবে, কারণ এটা চাইতেই হবে ইনশাআল্লাহ। এটা সবচেয়ে বড়, হিটাচি সবচেয়ে বড় ফ্রিজ। ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ইনভার্টার, ডুয়েল কুলিং ফ্যান, টাচ সিস্টেম আছে এখানে। এই যে বিশাল বড় ফ্রিজ দেখেন ভিউয়ার্স, এতটা ফ্রেশ কন্ডিশন কি বলবো। আর হচ্ছে এই দেখেন, এগুলো কিন্তু জাপানি প্রোডাক্ট। হ্যাঁ, এই যে মডেল নাম্বার দেওয়া আছে, লেখা আছে মেড ইন জাপান, এবং এটার সিরিয়াল নাম্বার কত সেফটি। আচ্ছা, এটা হচ্ছে ফ্রুটে রাখার জন্য। এটা আপনার যদি কোরবানির সময় আসে, ফ্রিজটা অনেক দামে সেল করতে পারবো। কতদিন যদি থাকে এটার দাম বেড়ে যাবে, আর যদি এখন নেন তাহলে নিতে পারবেন এখন কম দামে। এখন কত দিবেন লাস্ট? এটার দাম দিচ্ছি মাত্র আপনার 65,000, এটাও 10,000 কমে দিলাম। 55, এটাও ফিক্সড। জি, ফিক্সড 55। আচ্ছা, ঠিক আছে, 1 টাকা কম হবে না। কনকার একটা গ্লাস ডোর 4 দরজা ফ্রিজ। ওয়াও, কনকার একটা সুন্দর একটা কালার, লালের মধ্যে। কনকার একদম মানে কোনো দাগ নাই, দাগ নাই, স্ক্র্যাচ নাই। এটা আপনার ডিজাইন করছে সিস্টেমটা। এই কোণায় একটা, এই কোণায় একটা। হ্যাঁ, এটা হচ্ছে নরমাল উপরেরটা। ভাই, আপনি কিন্তু ভিডিওতে বলছিলেন যে আপনি একটা ডাবল ডোর দিবেন একদম কম দামে, এটা নাকি? হ্যাঁ, এটা দিয়ে দেব আজকে। মানে ডাবল ডোর তো সচরাচর অনেক দাম হয়। 4 দরজার অনেক কম, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, শুধু ডোর গুলো নাই বিদায় এটার দাম কমায় দিচ্ছে আজকে একবারে। বলে দেন তো ভাই। এটার দাম দিচ্ছে আপনার 45,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 10,000 কমায় দিলাম, মাত্র 35। জি, আর একটু কমায় দিলাম, আরো 5,000 কম, মাত্র 30,000। মাত্র 30,000 টাকা। 15,000 টাকা ফ্ল্যাট। 15,000 টাকা ফ্ল্যাট এটা। ওকে, 30,000 টাকা দেখতে পারেন। 30,000 টাকা কনকার 4 দরজা ফ্রিজ। 30,000 টাকায় একটা ওয়ালটন ছোট ফ্রিজ পাওয়া যায়। হ্যাঁ, আপনি এত বড় একটা ফ্রিজ পাইতেছেন মাত্র 30,000। কন্ডিশনটা দেখেন, 30,000 টাকায় 4 দরজা, মানে 4 ডোর ফ্রিজ। জি, ঠিক আছে, অনেক বড় স্পেস। তারপর একটা শার্পের পুরাটা নরমাল ফ্রিজ এটা। হ্যাঁ, জি, খুলে দেন, ভিতরে কন্ডিশন মানে পুরোটাই নরমাল। অনেকেই চান, অনেকেই খুঁজেন, ঠিক আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফ্রেশ আছে। ওয়াটার ডিসপেন্সার আছে, এটা গরমের দিনে ফ্রিজটা চলে যাবে। ডিসপ্লেও আছে, চমৎকার। কেমন বলেন? এটার দাম দিচ্ছে আপনার 35,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো 2,000 টাকা কমায় দিলাম, মাত্র 33,000 টাকা। আরো 1,000 কমায় দিলাম, 32,000। 32। ওকে, এর দেখতে পারেন দাম কিন্তু আগে থেকে কমছে। জি, ওয়ালপুল ব্র্যান্ডের ফ্রিজ ভাই, ওয়ালপুলের। হ্যাঁ, সুন্দর একটা গেটআপের ফ্রিজ। এটা ভালো করে দেখা যাচ্ছে না জায়গা স্বল্পতার কারণে। আচ্ছা, নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, ওয়ারপুল তো ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, আপনারা অবশ্যই জানেন। দাম কি রকম বলেন? এটার দাম দিচ্ছে 25,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 23,000 টাকা। 23,000 দেখেন, সুন্দর করে দেন। কন্ডিশন দেখেন, একটুকু দাগ নাই, কোনো ট্যাপ নাই, কিছু নাই। 23,000 টাকা। 23,000 টাকা, ঠিক আছে। তারপর একটা ওয়ালটন আর একটা ফ্রিজ। ওয়ালটন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 19 সেফটি ফ্রিজ, 50-50 ডিপ নরমাল, বিশাল বড় একটা ফ্রিজ। ঠিক আছে, এটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকা। 22,000, মাত্র 22,000।
ওকে, তারপর আর একটা ওয়ালপুলের ফ্রিজ, এটা একটু বড় সাইজ লাগে। হ্যাঁ এটা ওটা হচ্ছে একটু বড়। আচ্ছা, এই যে দেন ভিতরে কন্ডিশন, কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, ইউজড ফ্রি হিসেবে ভালো আছে। এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকা একদম। 24? একবার 24। আচ্ছা, একদম বলে দে সব। আজকে একদমই বলেছি। স্যামসাং এর ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার ফ্রিজ। এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার সবকিছু আছে, উপরে নরমাল নিচে ডিপ, এই যে ডয়ার সিস্টেম ডিপ আর হচ্ছে নরমাল। RB21 এটা মডেল নাম্বার প্রায় সবার মুখস্থ। এই ফ্রিজটা অনেকের চলে, খুব সেলিং প্রোডাক্ট। জি, এটার দাম দিয়েছি মাত্র 25,000 একদম। 25 একবারে ফিক্সড 25। আচ্ছা, তারপর আরেকটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। এই ফ্রিজটা কালকে আসছে, মানে খুবই সুন্দর একটা গর্জিয়াস স্টিল বডি, আপনার কোনো ট্যাপ টপ নাই, আর 600 গ্যাস, বিদ্যুৎ বিলে কম খাবে, 337 লিটার, 17.5 সেফটি ফ্রিজ। এই যে দেখেন ডিপটা দেখেন, মানে ইউজ হয়েছে খুব কম, কাগজপত্র এটা লিমিটেড ইউজ করা হয়েছে। ঠিক আছে, ডিপটাও একদম অনেক বড়, অনেক প্লাস বড় একদম আছে। ফ্রেশ কন্ডিশন আছে, এখানে পকেট সব পকেট अवेलेबल, কোনো কিছু মিসিং নেই। এটার দাম দিচ্ছি 25,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 23,000 টাকা রাখবো। তো ভালো করে দেখা দেন, এই ফ্রিজটা অনেকেরই পছন্দ হবে, এটা নিতে চাবে অনেকেই। 23,000? হ্যাঁ 23,000 টাকা অনলি। আচ্ছা, মানে ওয়ালটনের সর্বনিম্ন মানে ফ্রিজের দামে এই দাম দিয়েছি। এলজি ব্র্যান্ডের একটা স্টিল বডি ফ্রিজ। এলজি? হ্যাঁ এলজি এর স্টিল বডি ফ্রিজ। ওকে, এটা নিচে ডিপ, উপরে নরমাল। ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা ঠিক আছে, খুবই লিমিটেড টাইম ইউজ হয়েছে। ঠিক আছে, এটার দাম দিচ্ছি মাত্র 20,000 টাকা। আপনি ভিডিও থেকে আসলে আরো 2,000 টাকা কমা দিলাম, 18,000 টাকা। 18 ফিক্সড। ওকে ঠিক আছে। আর টোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, ভাই গর্জিয়াস একটা ফ্রিজ, স্টিল বডি, কোনো ট্যাপ টুপ নাই, কিছু নেই, এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোনো স্কেচ মিসকেচ নাই। এই যে নন ফ্রস্ট ফ্রিজ, এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ, বাজেট একদম নরমালটা দেন এত সুন্দর ফ্রেশ আছে, ডিপ নরমাল, পকেট গুলো অনেক সুন্দর ফ্রিজ। আচ্ছা, দাম বলে দেন বেটার। এটার দাম দিচ্ছে ভাই 24,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আমি আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম একবারে, 20,000 মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটা। হচ্ছে 20,000? জি। ওকে, নাইম ভাই একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রস্ট ফ্রিজ। ফ্রস্ট স্যামসাং এর? স্যামসাং এর ফ্রস্ট ফ্রিজ, এটা ওয়াশ করছে একটু আগে, এই যে দেখেন। ভাই দামাদামি করব না আজকে ভাই, একদম দামাদামি নাই, লন ফালাই দিবেন। ঠিক আছে রে, ঠিক আছে। কোন কত? এটা উপরে ডিপ, নিচে নরমাল, ছোট ফ্রিজ? হ্যাঁ ছোট ফ্রিজ। ভাই ডিপটা তো মোটামুটি ভালো আছে, একদম গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটা স্যামসাং এর। আপনার কথা কিন্তু একটা মূল্য আছে ভাই, ঠিক আছে, যেটা বলবো এটাই। এটার দাম চাচ্ছি 10,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কমে দেবো, 9,000 টাকা এই সুন্দর ফ্রিজটা। এটা স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং এর, মানে ব্র্যান্ডের কারণে কিন্তু দাম বাড়ে, তারও 9,000? হ্যাঁ 9,000 টাকা, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। এটা স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং এর গ্রে কালার ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল। কালকে আসছে, চালা রাখা হয়েছিল, ঠান্ডা বড় পারফেক্ট আছে। এখানে শুধু একটু জং আছে, এটা স্প্রে করে দিব। এটা 100% একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াশ করা না, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। অনেক কাস্টমার আছে আপনার ভিডিও দেখে, অন্য ভিডিও দেখে, অনেকের কাছে এটা অনেক স্বপ্নের ফ্রিজ, হ্যাঁ অনেক কষ্ট করে টাকা জমায়, অরিজিনাল গ্যাস কম্প্রেসর নিয়ে যেন 4-5 বছর ব্যবহার করতে পারে, এই ধরনের প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই সেরকমই। তো আমার কাছে ফ্রিজ নিতেছে, এমন কমেন্টও আছে যারা নিতেছে, ভালো বুঝতেছে, কমেন্টও করতেছে, সেরকম ব্যাড কমেন্ট নাই কোনো। এই যে দেখেন গ্রে কালারের স্যামসাং ফ্রিজটা 11 সেফটি, মাত্র 11,000 টাকা। 11? আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে 10,000 টাকা রাখবো। 10,000 টাকা। তারপরে সিঙ্গার একটা গর্জিয়াস কালার, রেড কালারের, একদম গর্জিয়াস একটা ফ্রিজ, কোনো পরিমাণে একটা চুল পরিমাণ দাগ নাই ফ্রিজটা। আচ্ছা, একদম ফ্রেশ, নিট এন্ড ক্লিন। এই যে ভিতরেও তেমন, ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। ওয়াও, ভাই চালাইছিলেন নাকি? না, এটা এখনো চেক করি না, ওয়াশ করে রেখে দিয়েছি। একটা ফ্রিজের বাইরে হয়তো ওয়াশ, এটা দেখেন না কি সুন্দর, ভিতরে কিন্তু গর্জিয়াস, একদম ফ্রেশ এন্ড নিট এন্ড ক্লিন। আর দেখেন একটা ছোট ফ্রিজের র‍্যাক গুলো আবার গ্লাস সিস্টেম করছে, সব গ্লাস, টেম্পার গ্লাস এগুলো। ওকে, এটা একটা ভালো ফ্রিজ, আপনি নিলে ভালো হবে ইনশাআল্লাহ, আপনি দেখতে পারেন। এটার দাম দিচ্ছি 14,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 12,000 টাকা ফ্রিজটা পেয়ে যাবেন। 12,000 টাকা মাত্র 12,000 টাকা সিঙ্গার ফ্রিজটা পেয়ে দেখতে পারেন। এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ, হ্যাঁ 12,000 টাকায়। জি। এরপর একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ, এলজি সিলভার কালারের ভিতরে আপনার ফুল কালার আছে, ফুলের ছাপ দেওয়া আছে। জি, এটা নন ফ্রস্ট ফ্রিজ। এই যে দেখেন, এটাও একদম 100% ফ্রেশ কন্ডিশন। দেখেন অনেক সুন্দর ফ্রিজ। হ্যাঁ, এগুলো ব্যবহার করা হয়েছে, বাসাবাড়ি থেকে কালেকশন করা হয়েছে, হ্যাঁ কন্ডিশন ভালো আছে। ভাই পারফরম্যান্স কেমন দিতেছে? পারফরম্যান্স 100% ওকে আছে, কালকে চালায় রাখছিলাম, 100% ওকে আছে, শুধু গ্যাস চার্জ করা, মানে 100% ওকে। এটা গ্যাস চার্জ করা? হ্যাঁ 14,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা মাত্র। 12,000 এর নন ফ্রস্টে 250 লিটার ফ্রিজ, আর কিছু করা যাবে না, 12,000 ফিক্সড। ঠিক আছে। আর একটা রয়্যাল স্টার ফ্রিজ, রয়্যাল স্টার, এটা নন ফ্রস্ট,
গ্যাস কম্প্রেসর অরিজিনাল ফ্রিজ, এই যে ভিতরে দেন একদম ফ্রেশ কন্ডিশন, অনেক বড় একটা ফ্রিজ। বাবা বিশাল বড় ফ্রিজ। এখানে র‍্যাক দুইটা এক জায়গায় আছে। বাজেটও ভাই একদম কমায় দেব, একদম কমায় দেব। দেখেন এটা 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 350 লিটারের উপরে ফ্রিজটা। এটার দাম দিচ্ছি 16000 টাকা। 16? আপনি ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা কম রাখবো, মাত্র 15000। 15000 মাত্র 15000 টাকা, এত বড় ফ্রিজ। আচ্ছা দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনাদেরকে বলছি যে বাজেট যেহেতু যেরকম আপনি ফ্রিজ এরকম পাবেন। 15000 টাকায় নতুন ফ্রিজ বর্তমানে ওয়ালটনের সর্বনিম্ন 129 লিটার ফ্রিজ হলো 23000 টাকা। এটার এক পয়সা কোনো কম হবে না, যা বলছি ওইটাই। আর একটা এলজি কালারের রেড কালার ফ্রিজ। এলজি রেড কালার, এলজি রেড কালার। আপনার টেম্পারেচার বাটন আছে, এখানে ডিসপ্লে আছে, সেন্সর ডিসপ্লে, সব কাজ করে 100%। এই যে ভিতরও একদম ফ্রেশ। ওকে, এখনো ওয়াশ করা হয়নি, তারপরে একদম ফ্রেশ কন্ডিশন আছে। ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। ভাই আপনার এই যে এখানে দেখলাম এটা ওয়াশ করেন না, তো ফ্রেশ আছে? হ্যাঁ, ওয়াশ করলে আরো সুন্দর হয়ে যাবে। জি বলে দেন। এটার দাম হচ্ছে 17000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 15000 টাকা। 15? মাত্র 15000। আচ্ছা, এটা দেখতে পারেন 15000 টাকা। এটা কিন্তু কন্ডিশন অনেক ভালো এবং স্টানও পেয়ে যাবেন। ফ্রিজের দাম যেটা বলে দিচ্ছি, এটা মনে করেন ওই যে ডেলিভারি চার্জ ফ্রি এমন বলতেছি না, আমার কাছে যেটা দাম পারফেক্টলি ওইটাই দিব। সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ। সিঙ্গারের এই ফ্রিজটা না? আচ্ছা, এটা কিন্তু একটু ব্যবহার হইছে। হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি, ওয়াশ করা হয় না এখনো। রকি ভাইয়ের কাছে আপনি অরিজিনাল রিভিউ পাবেন। এটা ব্যবহার গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, 100% অরিজিনাল আছে এখনো? জি। আচ্ছা, পারফরম্যান্স তাহলে অবশ্যই ভালো হবে, অনেক ভালো হবে। কত দিবেন? এটার দাম দিচ্ছি মাত্র 12000। একদম 12? একদম 12000। 12000 টাকায় আরো 1000 কমাই দিলাম, 11। 10 হয় না? 11 ফিক্সড। ঠিক আছে। এবার তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ। তোশিবা? জি ভাই, আজকে কিন্তু ছোট ছোট অনেক ফ্রিজ আছে। ছোট ছোট অনেক ফ্রিজের কালেকশন আছে। এই যে উপরে ডিপ, নিচে নরমাল। ডিপটা অনেক বড়, নন ফ্রস্টের ভিতরে ডিপটা অনেক বড় ছোট ফ্রিজে। আচ্ছা, আমি আমার ভাইদেরকে বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, এগুলো হচ্ছে আমার ওই সকল ভাইদের যারা হচ্ছে কম বাজেটের জন্য ফ্রিজ কিনতে পারেন না, নতুন সংসার করছেন, বাজেট কম, তারা কিন্তু বাই বাই এন্টারপ্রাইজের ফ্রিজ গুলো দেখতে পারেন। কত দিবেন বলেন? ভাই এটার দাম চাচ্ছি 13000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে 11000। 11000 ফিক্সড। তোশিবার 11000 টাকা। আর ইকো প্লাস একটা স্টিল বডি ফ্রিজ। ভাই এটা তো কোনো স্কেচ টেস্ট দেখতে না, কোনো স্কেচ। আচ্ছা, এগুলো কি মানে পানি দিলে পরিষ্কার হয়ে যাবে? পানি দিলে পরিষ্কার হয়ে যাবে, এটা এখনো ওয়াশ করা নাই। এই যে ভিতরে দেন ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ, উপরে নরমাল, নিচে হচ্ছে 4টা ড্রয়ার সিস্টেমের তাক আছে। 4টা? হ্যাঁ, এটা অনেক বড় ফ্রিজ। ওকে, দিবেন কত বলেন? এর দাম চাচ্ছি 17000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে 15000। 15000। আচ্ছা, আছে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকতেছে। জি, আজকে সব ফ্রিজের দাম কম। আচ্ছা, অনেক কালেকশন আছে তো। তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ। আচ্ছা, তোশিবা ব্র্যান্ডের। যে এটা এখনো ওয়াশ করা নাই, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে তোশিবার। এই যে নন ফ্রস্টেড চমৎকার একটা ফ্রিজ। এগুলো ওয়াশ করলে ভাই থাকবে না, ঠিক আছে? এত বড় এই ফ্রিজটার দাম দিচ্ছি মাত্র 17000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 15 ফিক্সড। মানে আজকে 15 এর মধ্যে ভালো ভালো ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ 9, 10, 12, 14, 15 এর মধ্যে আজ অনেক ফ্রিজ আছে। এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা গত ভিডিওতে ছিল? জি। আচ্ছা, আজকে একটু কমাই দেন। এটা সেল হয়ে গেছে, এটা আরেকটা। ও আচ্ছা, গতটা এটা ছিল না, এই যে এটা ছিল না, এটা আরেকটা। ওটাও ছিল, আরেকটা সেলও হইছে। এরকম আসে। মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন। এত ফ্রেশ কন্ডিশন। আমি কন্ডিশন বুঝাই দিয়েছি ভিতরের, আমি কিন্তু বলতেছি না ফ্রিজটা নতুন। কন্ডিশন অনেক ফ্রেশ, একদম দুধের মতো যে কালারটা আছে না, এরকম সাদা, একদম সাদা। আর গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। এটা 16000 দাম চাচ্ছে। আপনি ভিডিও দেখে আসলে আর 1000 টাকা ডিসকাউন্ট করে 15000 টাকা ফিক্সড। 15। ওকে, এটা হচ্ছে 15000 টাকা। দেখতে পারেন এলজি প্রোডাক্ট। তারপর একটা সুপার রেস্টুরেন্ট ব্র্যান্ডের ফ্রিজ। এগুলো সহজে পাওয়া যায়। এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, অনেক বড় একটা ফ্রিজ। আচ্ছা, আপনার সাথে একটু কম্পেয়ার করলে বোঝা যাবে ফ্রিজটা কিন্তু অনেক বড় ফ্রিজ। ঠিক আছে, এই যে দেন ভিতরের কন্ডিশন দেন। এই ডয়ার 4টা ডয়ার। অনেকেই গ্রামের অনেক কাস্টমার আছে, গ্রামে থাকে, গ্রামে পোস্ট ফ্রিজ যারা চান চলে, আপনার ডয়ার ফ্রিজটা বেশি চলে। জি, ঠিক আছে। কত দিবেন বলেন? এটার দাম দিচ্ছি মাত্র 13000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা কমাই দিলাম, 11000 টাকা। এত বড় ফ্রিজ। ভাই আজকে তো মোটামুটি অফারের একদম কি বলবো, প্রাইস কমাই দিচ্ছি। 11000? হ্যাঁ, 11000 টাকা ফিক্সড। ছোট একটা ফ্রিজ দেখতে পারেন, মিনি ফ্রিজ যাদের দরকার। মিনি তো না, মোটামুটি বড়ই। বড় 225 লিটার। এই যে 225 লিটার। এটা 11 বছরের গ্যারান্টি আছে। কাগজ আছে? হ্যাঁ, কাগজপত্র দিয়ে দেব, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে যাদের বড় বড় ফার্মেসি আছে, তারপর হচ্ছে ব্যক্তিগতভাবে ইউজ করেন অফিসে, এটা কিন্তু আপনার ডিপ। জি, এটা ডিপ আর নরমাল নিচে। যে এটা ভ্যানিটি জোন আছে, একটা ভ্যানিটি জোন, ঠিক আছে, আপনি খুলতে পারবেন।
জি, দামটা বলে দেন। এটার দাম দিচ্ছি মাত্র 18,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে 17,000 টাকা রাখবো। এটা আরেকটু ডিসকাউন্ট। এটা 32,000 টাকা দাম মার্কেট প্রাইস। 32,000 টাকা। এটা আমার কেনা অনেক বেশি পড়ে গেছে। কয় বছরের কাগজ পাবে এটা? 11 বছরের গ্যারান্টি পাবে। ও 11 বছরের কাগজ? 11 বছরের গ্যারান্টি পাবে। ওকে, আপনারা 11 বছরের কাগজটা চেক করে নেবেন, ভিডিওটারে স্ক্রিনশট দিবেন। এটা আপনি অবশ্যই, এটা 12 বছরের গ্যারান্টি আছে, 1 বছর ইউজ হইছে। একুমা কোম্পানির সিলার ফ্রিজ, বেভারেজ কুলার। হ্যাঁ, এটা তো অনেক বড় সাইজ। এটা 320 লিটার। মোটামুটি ইউজ হইছে অনেক, কিন্তু ঠান্ডা 100% ওকে আছে। পারফরম্যান্সটা চেক করে নিবে। পারফরম্যান্স চেক করে নিবে, সমস্যা নাই। ওকে। আর এই যেখানে জোরে যে এই দেখতেছি, এগুলো তো পরিষ্কার করে দিবেন? এটা পরিষ্কার করে দেব, ময়লা আছে, এটা পরিষ্কার করা যাবে, সমস্যা নাই। আচ্ছা, বলে দেন। এটার দাম দিচ্ছি 25,000 টাকা। 25,000? জি, আপনার ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 4,000? 21,000 মানে 21,000 টাকায় বেভারেজ চিলার ফ্রিজ। জি, চিন্তা করা যায়। একুমা কিন্তু বেভারেজ ফ্রিজের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে, কোম্পানি একুমা। জি, 21,000 ফিক্স। ওকে। একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, গোল্ডেন সিলভার, একদম ফ্রেশ কন্ডিশন আছে ফ্রিজটা, দেখেন। ওয়াও। আমি কিন্তু প্রত্যেকবারই বলতেছি ভিতরে কন্ডিশনগুলো একটু চেক করবেন, যেহেতু ইউজ ফ্রিজ, হয়তোবা আপনার আউটলুকে হয়তোবা একটু সমস্যা হতে পারে, একটু ফাটা যে ট্যাপ টুপ থাকতে পারে, তবে এই যে এখানে একটু মাইনর ট্যাপ আছে, দেখা যায় না, দেখাই দিলাম। জি, কন্ডিশন অরিজিনাল, একদম 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে এটা। আচ্ছা, এটা কত দিতে যাচ্ছেন বলেন? এটার দাম দিচ্ছি 27,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 25,000 টাকা। এটা ভাই বেশি হয়ে যায়, আরো 1,000 কম, 24। আচ্ছা, ঠিক আছে, দেখতে পারেন 24,000। আর অনেক সুন্দর একটা ফ্রিজ, এটা ইনভার্টার ফ্রিজের দামই আছে 15-16। একটা কথা হচ্ছে, এটা তো ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড স্যামসাং, কিন্তু ওয়ালটন না, স্যামসাং ডিজিটাল ইনভার্টার প্লাস। একটা শার্প ব্র্যান্ডের ব্লু কালার ফ্রিজ, শার্পের ব্লু কালার। দেখেন অনেক কালেকশন। জি, আজকে অনেক কালেকশন অল্প করে দেখাবো। 339 লিটার, এটা হচ্ছে আপনার শার্প ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, শার্প ব্র্যান্ডের। আচ্ছা, এটার দাম দিচ্ছি মাত্র 14,000 টাকা। 14,000 মাত্র 339 লিটারের ফ্রিজ মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন। আপনার একটা রয়্যাল মিলিনস্টোন ফ্রিজ, মিলিনস্টোনের নন ফ্রস্ট ফ্রিজ, খুলে দেন ভাই। আচ্ছা, নন ফ্রস্ট ফ্রিজ, দেখেন কত বড় একটা ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ। আপনার নরমালটা অনেক বড়, নরমালও বড়, ডিপটাও অনেক মোটামুটি বড় আছে। এটা দাম দিচ্ছি মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, তোশিবা। জি, স্কাই ব্লু কালার। আচ্ছা, এই যে ভিতরে নন ফ্রস্ট ফ্রিজ। তোশিবা ব্র্যান্ডের ফ্রিজগুলা কিছু ফ্রিজ দেখলাম যে খুব চলে, এই ফ্রিজগুলো চলে, এবং এটা ভিতরের কন্ডিশন ইউজের পরও দেখেন কত ভালো কন্ডিশন আছে। নন ফ্রস্ট। জি, নন ফ্রস্ট ফ্রিজ। কত দিবেন? এটা দিচ্ছি মাত্র 15,000 টাকা একদম। 15। আর স্যামসাং এর একটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল গ্রে কালার ফ্রিজ, স্যামসাং নন ফ্রস্ট। এটাও এই যে ভিতরের কন্ডিশন। যারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, তারা ছবি দিবেন, স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এই ফ্রিজের ছবিটা ভালো করে দেন, ছবিটা দিয়ে দিব, সমস্যা নাই। এটা মাত্র 11,000 টাকা। 11,000? মাত্র 11,000 টাকা, এত বড় ফ্রিজ। এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ। এলজি? হ্যাঁ, এলজি, এটা গ্রে কালার ফ্রিজ। এটা নন পোস্ট আছে, নিচে ডয়ার সিস্টেম, উপরে নরমাল, ডয়ার, উপরে হচ্ছে ডিপ। জি, ডিপটা মোটামুটি 3টা ডয়ার, আর উপরেও অনেক জায়গা, উপরে নরমালের জায়গা আছে। দাম বলে দেন এটা। এটার দাম দিচ্ছি মাত্র 9,000 টাকা। 9,000 টাকা মাত্র 9,000 টাকা। আচ্ছা, এই যে একটা ইকো প্লাস ফ্রিজ। ইকো প্লাস? হ্যাঁ, রেড কালার, ফুলের মধ্যে, ফুলের ডিজাইন করা, ফ্লাওয়ার ডিজাইন করা, ইকো প্লাস। নিচে ডিপ, উপরে নরমাল। আচ্ছা, এগুলো ড্রয়ার ফ্রিজ, উপরে নরমাল, নিচে ডিপ। হ্যাঁ, কত বড়? এটার দাম দিচ্ছি মাত্র 13,000 টাকা। 13? তারপর ওয়ালটনের একটা ফ্রিজ। ওয়ালটনের ফ্রিজের ডিপ বড় হয়? ডিপ অনেক বড়, ডিপ নরমাল সমান, এটা 50-50। আচ্ছা, দেখেন এই যে হচ্ছে নরমাল, একদম এই যে ডিপের ভিতরে অনেক জায়গা। জি, হ্যাঁ, মোটামুটি এটা প্রায় আপনার 13.5 সেফটি ফ্রিজ। 13.5 সেফটি ফ্রিজ মাত্র 13,000 টাকা। 13,000? মাত্র 13,000। 12,000? 13 ফিক্সড।